হ্যালো গাইজ, দিস ইজ বিপ্লব। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমটিডিজে ব্লগ। আর আজকের ব্লগটা থাকছে একটা 18 ইঞ্চি 1500 ওয়াট স্পিকারের উপর। তো চলো, স্পিকারটার কি প্রবলেম হয়েছিল, কিভাবে প্রবলেম সলভ হলো, কিভাবে ঠিক করলাম, পুরোটাই ভিডিওর মধ্যে থাকছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, এই যে আমাদের বক্স দুটো দেখতে পাচ্ছ, দুটো কালকেই ভাড়ায় গেছিলো। রাত্রে এখানে রেখেছি খুলবো বলে, একটুখানি ভুলের জন্য। দেখো, বেসিক্যালি আমি তো বলেছিলাম তোমাদের ডায়নাটেকে বিরাট প্রেশার, তাছাড়াও আর আমি ক্রস ওভার দিয়ে বাজাই, তো মেশিনের ক্রস ওভারটাও অন করা ছিল, সাবউফার মোড করা ছিল, আর এটার ক্রস ওভার থেকেও তো ফ্রিকোয়েন্সি বেজেই যাচ্ছিলো। সো এর 5 ইঞ্চি ভয়েস কয়েল, তাও সম্ভবত স্পিকারটা ঝ্যাড় করছে। তো চলো আগে খুলে নিই, তারপরে তোমাদের দেখাবো কি সমস্যা। পুরোটা ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমার এই স্পিকারটা একটুখানি ভুলের জন্য কয়েলটা কেটে গেছে। দেখতে পাচ্ছ, 4 ম্যাগনেটের 1500 ওয়াটের 18 ইঞ্চি স্পিকার, কিন্তু আমার এই যে দেখো বক্সে একটা খুলে নিয়েছি, আর একটা এটা ভালো আছে, একটাই কেটেছে। তো চলো এটা নিয়ে এখন যাব মার্কেট, গিয়ে আমাদের সেই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এটাকে রিপেয়ারিং করে নিয়ে আসবো। সো গাইস, আমরা এই যে বেরিয়েছি, স্পিকার দেখতে পাচ্ছ চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। আমরা যাচ্ছি কৃষ্ণনগর, রাস্তা খুবই খারাপ গাইস, এদিকে দেখতেই পারছো কতটা কষ্ট হচ্ছে গাড়িতে বসে। চলো, স্পিকার তো সারাতেই হবে, আর তোমাদেরও দেখাতে হবে কোথায় যাবো। আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগর ঢাকেশ্বরী বস্ত্রালয়ের নিচের মার্কেট। চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি, আমাদের গন্তব্য সামনেই। চলো এবার এই মার্কেটের ভিতরে আমরা দোকানে যাচ্ছি গাইস। তো গাইস, আমরা মাল টেবিলে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ অলরেডি কাজ শুরু হয়ে গেছে। প্রথমে টুপিটা খুলবে, তারপরেই বোঝা যাবে কি হয়েছে। এমনিতে তো কেটে গেছে, বাচ্ছে না। সো গাইস, দেখো কিভাবে কয়েলটা একদম, ওর তারগুলো সব এমনিতেই পুড়ে বেরিয়ে এসছে। কতটা প্রেশারের পরে একটা 5 ইঞ্চি কয়েল এরকম হতে পারে, তাহলে তোমরাই ভাবো। সো আমার তো এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, তো তোমাদের যাতে ক্ষতি না হয় আমার এই ভিডিওটা দেখো, আর সেইভাবেই তোমরা মানে সাউন্ডটাকে চালাও। তো চলো দেখতে থাকো এই ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের স্পিকারটা রেডি হয়ে গেছে। তো চলো, অনেক বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, বাড়িতে পৌঁছে গেছি, এসে স্নান করে নিয়েছি। এবার স্পিকারটা লাগাবো। দেখতে পাচ্ছ স্পিকারটা এখানে রাখা আছে,
আর এই আমাদের বক্স। তো চলো ভিডিও দেখতে থাকো, আমি বক্সটা স্পিকারটা ফিটিং করতে থাকি। সো ফ্রেন্ড, স্পিকারটা আগে লাগিয়ে নিই। চলো, স্পিকারের এই যে তার আমরা আগে লাগিয়ে নেব। আর সব সময় স্পিকারের তারের নেগেটিভ পজিটিভ একদম ঠিক রেখে লাগাতে হবে। কিন্তু আমাদের তার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার স্পিকারটাকে আমরা নাট বোল্ট দিয়ে প্রথমে টাইট করে নেব, তারপরে তোমাদের সাউন্ড টেস্টিংটা শোনাবো। সো গাইস, আমি এখন আপাতত একটা স্পিকারেরই টেস্টিং তোমাদের দেখাবো। একটারই কানেকশান করা আছে, আর তোমার একটা 500 মেশিন দিয়ে চালাবো। 1500 ওয়াট স্পিকার চালাবো 500 মেশিন দিয়ে। তো চলো দেরি না করে হেডফোন গুঁজে নাও আর টেস্টিংটা দেখো। সো গাইস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাউন্ড রিলেটেড যে কোনো ভিডিও লাগলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।